আসসালামু আলাইকুম দর্শক। সো এটা হচ্ছে আমাদের একটা যে কম্প্রেসার, ঠিক আছে। কম্প্রেসারের কাজ কি? কম্প্রেসারের কাজ হচ্ছে হাওয়াকে উত্তোলন করা। হাওয়া কেন উত্তোলন করবে? যেমন আমরা গাড়ির চাকাতে যে ধরনের হাওয়া দিয়ে থাকি, এই হাওয়াটাকে এটা ইলেকট্রিক ডিভাইসের মাধ্যমে এটা উৎপাদন করে। সো এটা আমাদের মিটার দেখতে পাচ্ছেন, এখানে বর্তমানে আমাদের হাওয়া আছে প্রায় 100-এর কাছা 100, ঠিক আছে। সো এটা সেম সেম এই পাশেও দেখাই। এটা হচ্ছে আমাদের অফ অনের সুইচ। সো এখন অন, অফ, এখন অন, ঠিক আছে। এখানে লেখাও আছে। সো এই পাশে যে লাইনটা গেছে, এই লাইনটা দিয়ে আমাদের হাওয়াটা বের হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিপল, এই নিপল দিয়ে আমরা এই যে এই গানটাকে যদি লাগালে এদিকে যখন প্রেস করবো তখন হাওয়া বের হবে। আর সেম সেম এটা হচ্ছে হাওয়ার মেশিন যেটা আমরা দিয়ে থাকি, এটাও সেম সেম, ঠিক আছে। সো এটা যখন আপনার যখন ইলেকট্রিক ডিভাইসের সাথে যখন কানেক্ট থাকে, ইলেকট্রিকের সাথে যখন কানেক্টেড থাকবে, তখন দেখা যাবে মোটরটা ঘুরবে। মোটরটা ঘোরার কারণে এখানে ভিতরে হাওয়াটা অটোমেটিকলি উৎপাদন হয়ে থাকবে। সো এটা কিন্তু প্রাইস বাংলার প্রায় হতে পারে 60,000 টাকার মতো, ঠিক আছে। সো যেহেতু এখানে 1,500 টাকা নিচ্ছে, তার মানে এখানে প্রায় এখানে বাংলা 50,000 টাকা দিয়ে এই যে কাতা থেকে কেনা হয়েছে। সো এটা যেহেতু কাতারের একটা ডিভাইস, সো এই ডিভাইস দিয়ে হাওয়া উৎপাদন করে এটা 200 মিলি পর্যন্ত হাওয়া উৎপাদন করতে সক্ষম।